এসির সাথে আপনারা হচ্ছে সুন্দর এই ব্লেন্ডারটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, মাত্র দিয়ে দিচ্ছি 36,000 টাকাতে। 1 মিনিটে ইনস্ট্যান্ট হচ্ছে পুরো রুমটাকে আপনার কুল করে দিবে। 15 মিটার পর্যন্ত বাতাসটা ফ্লো করবে, থ্রো করবে এক্স্যাক্টলি। এটা কিন্তু আমাদের 65% আমাদের হচ্ছে হলো বিদ্যুৎ এনার্জি সেভিং করবে, এনার্জি সেভিং করবে। ডানেও যাবে বামেও যাবে, সোজা বাতাস যাবে, মানে পুরো রুমটাকে আমাদের হ্যাঁ এটা হচ্ছে হলো আপনার সেলফ ক্লিন, এটা অটো ক্লিন করবে। 30 জনের মধ্যে থেকে 3 জনকে হচ্ছে হলো এই হলো ব্লেন্ডারটা দেওয়া হবে। আমরা ফ্রি ইনস্টলেশন করে দিচ্ছি ঢাকার ভিতরে, ফ্রি ডেলিভারি করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। এই মুহূর্তে এখন আমরা আছি আনাস ইলেকট্রনিক্সে। আজকে দেখিয়ে দিব চমৎকার বেশ কিছু এসির কালেকশন। তো আসলে যারা কিনে এসি কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি মেইনলি কিন্তু এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে এসির কিন্তু এখন অনেক ক্রাইসিস, মানে আপনি যেখানেই যান এসির প্রাইস কিন্তু একদম আকাশ ছোঁয়া। বাট এই সময়টার মধ্যে কিন্তু আপনারা যারা কিনা এসি নিতে চান আপনার পকেটের থেকে একটু কম টাকা খরচ করে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো মেইনলি আপনারা আনাস ইলেকট্রনিক্সে আসলে ডাইকিন পেয়ে যাচ্ছেন, হায়ার পেয়ে যাচ্ছেন, মিডিয়া পেয়ে যাচ্ছেন, এছাড়া কিন্তু অনেক ব্র্যান্ডের রয়েছে। বাট আজকে আমরা মেইনলি কথা বলবো হায়ার ব্র্যান্ড নিয়ে। আপনারা কিন্তু হায়ার ব্র্যান্ডের সবগুলো এসি পেয়ে যাচ্ছেন, 1 টন পেয়ে যাচ্ছেন, 1.5 টন পেয়ে যাচ্ছেন এবং 2 টন পেয়ে যাচ্ছেন। আর আপনারা সবাই জানেন যে হায়ার হচ্ছে একটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, ওনাদের কিন্তু একদম মানে বেস্ট কোয়ালিটি সার্ভিস পাবেন। আর এছাড়া কিন্তু ফিটিং এবং ইনস্টলেশন একদম কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর এই ব্যাপারে কথা বলে আমরা অবশ্যই দেখবেন সম্পূর্ণ ভিডিও। তো এই মুহূর্তে এখন আমরা আছি ঐশী আপুর সাথে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো আপু অনেক ভালো আছি। তো আজকে আমাদের আসলে মেইনলি কি দেখাবেন? আজকে হচ্ছে আমাদের এখানে তো অনেক ধরনের হচ্ছে এসি আছে। আনাস ইলেকট্রনিক্স আপনাদের অনেক এসি প্রোভাইড করে থাকে, বাট আজকে আমি আপনাদের মূলত হায়ার ব্র্যান্ডের সাথে একটু পরিচয় করাবো, কারণ আমাদের এখানে অনেক নতুন নতুন ফিচারের এসি এসেছে। তো এটা নিয়ে আজকে আপনাদের সাথে ভিডিও। চলেন শুরু করি। ওকে আচ্ছা চলেন। ফার্স্টে হচ্ছে আমরা হচ্ছে হায়ারের এই টার্বো কুলের এই সিরিজটা দেখব। এখানে হচ্ছে আপনারা 3 ক্যাটাগরি এসি পাবেন, 1 টন, 1.5 টন আর হচ্ছে 2 টনের এসি। আচ্ছা 1 টন, 1.5 টন এবং 2 টন আমরা কিন্তু সবই পেয়ে যাচ্ছি। এক্স্যাক্টলি। আচ্ছা হ্যাঁ ঠিক আছে। তো এটা হচ্ছে হায়ারের 1 টনের একটা এসি, এটা আমরা এখন অফার প্রাইসে দিচ্ছি। আমি আগে অফার প্রাইসটা বলি, এটা খুবই একটা বড় অফার থাকছে। এটা কিন্তু আমরা অফার প্রাইসে মাত্র দিয়ে দিচ্ছি 36,000 টাকাতে। এটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 47,990 টাকা। ওয়াও, মানে মাত্র 36,000 টাকার মধ্যে আপনারা আসলে যাচাই করে নেবেন আমরা কি প্রাইসগুলো কম বলতেছি কিনা। এক্স্যাক্টলি, আমরা 36,000 টাকায় এই 1 টনের এসিটা পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু অনেক ধরনের হচ্ছে দেখবে। এটা যেমন ফার্স্টে যে জিনিসটা ফোকাস করে, এটা হচ্ছে 1 মিনিটে ইনস্ট্যান্ট হচ্ছে পুরো রুমটাকে আপনার কুল করে দিবে। হ্যাঁ, এটা হচ্ছে একটা খুবই হাই কোয়ালিটির একটা ফিল্টার দেওয়া আছে এটাতে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এবং এটা যদি আমরা হচ্ছে আউটডোরটাতে চলে যাই, এটা হচ্ছে অ্যান্টি ক্রসিং দেওয়া আছে, খুবই ভালো। মানে বাইরে এটা আমরা রাখলে কি হয়, সাধারণত বৃষ্টির পানিতে জং ধরে যায়, এটা কিন্তু হওয়ার কোনো চান্সেস থাকছে না। ঠিক আছে, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে হলো আপনার খুবই মানে দূরেও আপনার হচ্ছে বাতাসটা থ্রো করবে। আচ্ছা, মানে 15 মিটার পর্যন্ত বাতাসটা ফ্লো করবে, থ্রো করবে এক্স্যাক্টলি। এটা হচ্ছে হলো 1 টনের। আমি আবারো বলছি, এটা সবথেকে ধামাকা অফার, 36,000 টাকাতে এই অফারটা পেয়ে যাচ্ছেন। তারপর এটা সেম ফিচার, এটা হচ্ছে 1.5 টনের। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 59,990 টাকা, অফার প্রাইসে 48,000 টাকাতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা মাত্র 48,000। আমরা অফার প্রাইসটাই বলি, 48,000 টাকাতে 1.5 টনেরটা পেয়ে যাচ্ছেন। আর ফিচার সবগুলো সেম রয়েছে, এভরিথিং সেম। আর হচ্ছে 2 টনের যেটা, এটাও ফিচার সেম। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 74,990 টাকা, অফার প্রাইসে মাত্র 60,000 টাকাতে 2 টনের এসি পেয়ে যাচ্ছেন। আচ্ছা মাত্র 60,000 টাকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আর যারা একটু কম বাজেটের মধ্যে খুঁজছেন তারা অবশ্যই এই 36,000 টাকার মধ্যে কিন্তু হায়ারের খুবই ভালো একটা স্মার্ট ফিচারের এসি পেয়ে যাচ্ছেন। এখন আমি যেটা দেখাবো, এটা হচ্ছে হলো হায়ারের ইনভার্টার হচ্ছে এসি। এটা 3টা সিরিজ আছে। ফার্স্টে আমরা চলে যাব হচ্ছে হলো 1 টনেরটাতে। এটা ফার্স্টেই বলে দেই সব থেকে যে আমাদের বর্তমানে মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে, আমরা কারেন্ট নিয়ে কিন্তু অনেক বেশি একটা পেরেশানিতে থাকি, কারণ অনেক বেশি ইলেকট্রনিক বিল দিতে হয়। এটা কিন্তু আমাদের 65% আমাদের হচ্ছে হলো বিদ্যুৎ এনার্জি সেভিং করবে, এনার্জি সেভিং করবে। তো এটাতে আমাদের অনেক টাকা সেভ হয়ে যাবে, সেক্ষেত্রে সারা রাত আমরা এসি চালাতে পারবো। তারপরে যেটা আছে, এটা যদি আমাদের ভোল্টেজ ডাউনও হয়ে যায়, অনেক ক্ষেত্রে আমাদের বাসায় হয় যে ভোল্টেজ ডাউন হয়ে যায়, তাতে করে আমাদের এসির ভিতরে কোনো ধরনের প্রবলেম হবে না। হ্যাঁ, এসিটা একদম আমাদের সেফ থাকবে এবং এসিটা চলবে খুব ভালো মতো। তারপরে হচ্ছে হলো এটা হলো 3D এয়ার ফ্লো, মানে এটা আমাদের এসি কি হয়, এক সাইডে জাস্ট সোজাসুজি বাতাস যায়, এটা 3 সাইডেই যাবে, ডানেও যাবে বামেও যাবে, সোজা বাতাস যাবে, মানে পুরো রুমটাকে আমাদের 3D এয়ার ফ্লো হবে। তারপর হচ্ছে এটা হলো হাইপার পিসিবি, মানে এটা বোর্ডটা যথেষ্ট ভালো হবে। হ্যাঁ, যদি আমাদের ভোল্টেজ হাইও থাকে তাতেও আমাদের এসির প্রবলেম হবে না, ইভেন এসিটা আমাদের চলবে এবং সেফ ভাবে থাকবে। এবং এটা আমাদের অটো, আপনি যদি সারা রাতে এসিটা চালান, এটা হচ্ছে হলো ইকো মোড, এটার হলো কারেন্ট মানে খুব ভালো মতো সাশ্রয় করবে, সারা রাত আপনি এসিটা নিশ্চিন্তে চালাতে পারবেন। যাই হোক, এবার প্রাইসে চলে যাই। এটা হচ্ছে হলো 1 টনের এসি,
ইনভার্টার এসি, এটার হচ্ছে অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 47,000 টাকা। আচ্ছা মাত্র 47,000 টাকা। আচ্ছা রেগুলার প্রাইস কত? রেগুলার প্রাইসটা বলে দেই, রেগুলার প্রাইসটা হচ্ছে 54,990 টাকা, অফার প্রাইসে মাত্র 47,000 টাকাতে কিন্তু হায়ারের ইনভার্টার এসিটা পেয়ে যাচ্ছেন। এটা দেড় টোনের সেম, সবকিছুই সেম থাকবে। এটা হচ্ছে হলো দেড় টোনে, এটার প্রাইস থাকবে রেগুলার প্রাইস 71,990 টাকা, অফার প্রাইসে মাত্র 59,000 টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা মাত্র 59,000 টাকা এক্স্যাক্টলি। এবং আমরা যদি দুই টোনেরটাতে চলে যাই, দুই টোনটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 85,990 টাকা, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 73,000 টাকা। মাত্র 73,000 টাকার মধ্যে আমরা দুই টোনটা পেয়ে যাচ্ছি। দুই টোনটা পেয়ে যাচ্ছেন। যদি কেউ কম প্রাইসে চান, আপনারা ফার্স্টে হচ্ছে এক টোনেরটাতে নিয়ে যাবেন, এটা মাত্র 47,000 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা আমাদের লাস্টের একটা এসির সাথে পরিচয় করে দেব, এটা হায়ার ব্র্যান্ডের, এটা হচ্ছে ইউভি কুল। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটাই হয় দেড় টোনের এসি। এটার আমি আগেই প্রাইসটা বলে দেই, এটা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 63,000 টাকাতে। মাত্র 63,000 টাকা, একদম অবিশ্বাস্য দামে। যদি বলি তাহলে আপনারা আরো বেশি অবাক হয়ে যাবেন। এটার ফিচারের সবথেকে যেটা, যারা হচ্ছে একটু স্বাস্থ্য সচেতন আছেন, যারা ভাইরাস নিয়ে অনেক বেশি টেনশনে থাকেন, বা যাদের ঘরে নিউবর্ন বেবি আছে, যেটা হবে আপনার রুমের মধ্যে যত জার্মস আছে সব কিন্তু এটা সোক করে ফেলবে। হ্যাঁ, সো জার্মস নিয়ে কোনো রুমের মধ্যে কোনো ধরনের জার্মস থাকবে না। বিশেষ করে আসলে যারা আসলে করোনার পর থেকে অনেক বেশি আসলে আতঙ্কে আছেন, তাদের জন্য কিন্তু খুবই কার্যকরী। তারপর যারা দেখা যায় অনেক হসপিটালে হচ্ছে একদম সিরিয়াস রোগী বাসায় এসেছে, তাদের জন্য অনেক ভালো এসিটা। তারপরে ওটা হচ্ছে হলো আপনার সেলফ ক্লিন, এটা অটো ক্লিন করবে। আমাদের প্রতি বছর কিন্তু এসি ক্লিন করতে একটা কস্টিং যায়, একটা হ্যাসেলও হয়, এটা কিন্তু হবে না। এটা আপনার অটো এটাকে ক্লিন করবে, অটো সেলফ ক্লিন করবে এক্স্যাক্টলি। তারপর এটা কিন্তু এনার্জি সেভও করবে 65%, আপনার বিদ্যুৎও সাশ্রয় হবে খুবই সুন্দরভাবে, মানে টাকা খালি আপনার সেভ হবে এসিটা ইউজ করলে। তারপর এটা হচ্ছে 3D এয়ার ফ্লো, মানে চারিদিকে এটার হচ্ছে বাতাসটা ছড়াবে, সো শুধু যে সামনে আসবে ব্যাপারটা তা না। আর লাস্টে যেটা আছে এটা হলো হাইপার পিসিবি, মানে এটা হচ্ছে হাই ভোল্টেজেও এই এসিটা চলবে এবং কোনো ধরনের প্রবলেম হবে না। এটার রেগুলার প্রাইস হচ্ছে হলো 73,990 টাকা, মানে বলা যায় 74,000 টাকায় অলমোস্ট। অফার প্রাইসে মাত্র 63,000 টাকাতে দেড় টোনের এই হচ্ছে হায়ারের এই ইউভি কুল এসিটা পেয়ে যাচ্ছেন মাত্র 63,000 টাকা। আর আমাদের যে অফারের কথা বলেছিলাম, আমাদের এখানে একটা অফার চলছে, প্রথম 30 জন যারা আমাদের এখান থেকে এসি পারচেস করবে, তাদের মধ্যে থেকে একটা লটারি হবে, সেই লটারিতে 3 জন বিজয়ী হচ্ছে আমাদের এই হচ্ছে এই ব্লেন্ডারটা পেয়ে যাবে। ফিলিপসের এই ব্লেন্ডারটা কিন্তু গিফট হিসেবে প্রথম 30 জনের মধ্যে 3 জনকে লটারি করে দেয়া হবে। আজকে এই ভিডিওটা দেখার পর থেকে যারা আমাদের এখান থেকে পারচেস করবে, সেই 30 জনের মধ্যে থেকে 3 জনকে হচ্ছে হলো এই হলো ব্লেন্ডারটা দেওয়া হবে। কোরবানি যেহেতু চলে এসেছে, এসির সাথে আপনারা হচ্ছে সুন্দর এই ব্লেন্ডারটা পেয়ে যাচ্ছেন। কোরবানি মানে কিন্তু আমাদের অনেক মশলা টসলা বাটাবাটির ভেজাল থাকে, সো এসি কিনলে ফ্রি কিন্তু এই সুন্দর ব্লেন্ডারটা পেয়ে যাচ্ছে। যাই হোক, এখন হচ্ছে আমরা আমাদের ভাইয়ার সাথে পরিচয় করে দেবো, আমিন ভাইয়া। আপনারা হচ্ছে আমাদের যখন আমাদের শপে চলে আসবেন, আমিন ভাইকে কিন্তু সবসময় পাবেন, তাই না ভাই? আপনারা বলেন আমাদের হচ্ছে যারা আসবে ভিডিও দেখে, তাদের জন্য আপনারা কি কি অফার রেখেছেন, এটাও আপনি একটু বলে দেন। আমাদের এখান থেকে এসি পারচেস করলে আমরা ফ্রি ইনস্টলেশন করে দিচ্ছি, ঢাকার ভিতরে ফ্রি ডেলিভারি করে দিচ্ছি। আর ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছে, ওদের জন্য আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি। আর এছাড়াও হচ্ছে ইনস্টলেশন আমরা ঢাকার বাইরেও ফ্রি করে দিচ্ছি। তার মানে ডেলিভারি একদম ফ্রি পাচ্ছে। জি জি, হ্যাঁ। সো এসি নিতে গেলে কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা একটা ভালো অ্যামাউন্টে দিতে হয়, এটাও কিন্তু আপনি এখান থেকে সেভ করে ফেলতে পারছেন টাকাটা।